কুড়িগ্রামে কমছে বিভিন্ন নদ নদীর পানি। দুধকুমার, ধরলা, ব্রহ্মপুত্র, তিস্তা সহ সব নদ নদীর পানি কমছে। ভোর 6টায় তিস্তার পানি বিপদসীমার মাত্র 1 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। এতে চরাঞ্চলের নিচু এলাকা থেকে পানি নেমে গেছে। তবে এসব এলাকায় ডুবে আছে আমন ধান, বীজতলা সহ সবজি ক্ষেত। কুড়িগ্রামের পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, আগামী 72 ঘন্টায় নদ নদীর পানি প্রবাহ স্বাভাবিক হয়ে আসবে। লালমনিরহাটেও কমছে তিস্তার পানি। এই বিষয়ে আরো জানাতে কুড়িগ্রাম থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আব্দুল কুদ্দুস চঞ্চল। চঞ্চল, যেসব বাড়িঘর ও ফসলি জমিতে নদ-নদীর পানি ঢুকে পড়েছে সেখানকার সবশেষ পরিস্থিতি কি জানাবেন? মাহবুবা, কুড়িগ্রামের সবকটি নদ নদীর পানি কমতে শুরু করেছে। বিশেষ করে দুধকুমার, ধরলা, তিস্তা সহ ব্রহ্মপুত্র নদের পানি কিন্তু অনেকটাই কমে এসেছে। আপনাকে একটি পরিসংখ্যান দিয়ে রাখছি যে সকালেও কিন্তু তিস্তা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, এখন কিন্তু সেটি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, এমনটাই জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। আর এই বন্যায় কিন্তু চরাঞ্চলের যে নিম্ন অঞ্চলগুলো রয়েছিল সেইগুলো কিন্তু বাড়িঘরে আশপাশ দিয়ে পানি উঠেছিল, বাড়িতে কিন্তু বা পানি ওঠেনি। এছাড়াও কিন্তু সেই নিম্ন অঞ্চলগুলোতে যে আমন আবাদ রয়েছে, সেই আমন আবাদগুলোতে কিন্তু পানি উঠেছিল এবং সেই আবাদের চারাগুলো কিন্তু পানিতে নিমজ্জিত রয়েছে। এছাড়াও কিন্তু সবজি যে আবাদ রয়েছে সেগুলো কিন্তু পানিতে নিমজ্জিত রয়েছে। কৃষি বিভাগের পরিসংখ্যান অনুযায়ী 335 হেক্টর আমন আবাদ কিন্তু পানিতে নিমজ্জিত রয়েছে। এছাড়াও কিন্তু 50 হেক্টর সবজির আবাদ পানিতে নিমজ্জিত রয়েছে। তো এইগুলো কিন্তু 2-3 দিন থেকে পানির নিচে রয়েছে এবং কিছু কিছু অঞ্চলে কিন্তু পানি নেমে যাওয়ায় কিছু আমনের চারা কিন্তু ভাসতে শুরু করেছে। তবে যদি পানি স্থায়ী থাকে তাহলে কিন্তু এই সমস্ত আবাদ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো পরিসংখ্যান ক্ষয়ক্ষতির সেটি কিন্তু কৃষি বিভাগ এখনো আমাদেরকে দেয়নি, পরবর্তীতে হয়তো দিলে জানিয়ে দেওয়া যাবে। আর পানি উন্নয়ন বোর্ড যেটি বলেছে যে 72 ঘন্টা পানি কিন্তু 72 ঘন্টার মধ্যে পানি কিন্তু সমতলে কিন্তু প্রবাহিত হবে এবং যে ছোটখাটো বন্যা ছিল সেটি কিন্তু স্বাভাবিক হয়ে আসবে। আরেকটি পূর্বাভাস রয়েছে বৃষ্টিপাতের, ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস 2-3 দিনের মধ্যে। যদি এরকম বৃষ্টিপাত হয় তাহলে পুনরায় বন্যার আশঙ্কা করা হচ্ছে। তো মাহবুবা, এই ছিল আমার কাছে কুড়িগ্রামের বন্যার সর্বশেষ খবরাখবর। ধন্যবাদ আপনাকে। আব্দুল কুদ্দুস চঞ্চল জানাচ্ছিলেন কুড়িগ্রাম থেকে।